মুভিতে সাউন্ড ইফেক্ট দেওয়ার টেকনিক দেখে তুমিও চমকে যাবে। নাম্বার 1, বিভিন্ন সিনেমা হিরোকে দৌড়তে দেখা যায়, আর এই হিরো যখন কাদামাটিতে দৌড়ায় তখন এর সাউন্ড কিছুটা এইভাবে ভিজে কাপড় দিয়ে তৈরি করা হয়। নাম্বার 2, যে কোনো হরর মুভিতে জুতোর এই বোল্ড আওয়াজ তো তোমরা সবাই শুনেছো, আর এই ভয়ানক সাউন্ড কিছুটা এইভাবে এক ধরনের স্পেশাল জুতো পরে তৈরি করা হয়। নাম্বার 3, হিরোকে আঙুল চটকাতে তো তোমরা সবাই দেখেছো, আর এর সাউন্ড কিছুটা এইভাবে সবজি ভেঙে তৈরি করা হয়, যা শুনে একদম রিয়েল আওয়াজই মনে হয়। নাম্বার 4, বিদেশের মুভিগুলোতে বড় বড় ডাইনোসরকে উঠতে দেখা যায়, তবে এর সাউন্ড এইভাবে একটা ছাতা দিয়ে তৈরি করে, যা অনেক অদ্ভুত দেখতে হলেও এভাবেই করা হয়। নাম্বার 5, বিভিন্ন মুভিতে অথবা টিভি শোতে ঘোড়া দৌড়তে তো তোমরা সবাই দেখেছো, আর এর সাউন্ড দুটো পাথর দিয়ে এইভাবে তৈরি করে, যা এডিটিং এর পর মনেই হয় না যে এটা পাথরের আওয়াজ। নাম্বার 6, এবার বৃষ্টি পড়ার আওয়াজ শুনে তো আরো চমকে যাবে, তবে তার আগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর তোমার সুন্দর নামটা কমেন্টে লিখে যান। ওকে বন্ধুরা, বৃষ্টি পড়ার আওয়াজকে একটা পলিথিন দিয়ে এইভাবে তৈরি করা হয়।